যে বেরিয়ে গেল। খুব বদমাস। আবার বেরোবে, আবার বেরোবে। আয় বাইরে বেরো। ও ইচ্ছা করে চিৎকার করছে, ও বেরোতে পারে চাইলে, তাও চিৎকার করে। আয় বাইরে আয়। এই যে ভিতরে ঢুকে চিৎকার করে। আয় বাইরে আয়, বাইরে আয়। চিৎকার করে কি হবে? বেরোয় না, ভিতরে বসে চিৎকার করতে থাকে শুধু। আয় বাইরে আয়, আয়।